ছায়া, ও ছায়া, আর কতক্ষণ শুয়ে থাকবি রে? দেখছিস না ঘরে চাল নেই, কাঠ ফুরিয়ে আসছে। চল নদীতে গিয়ে মাছ ধরি আর জঙ্গল থেকে কিছু শুকনো কাঠ কুড়িয়ে আনি। ছায়া, ও ছায়া, ওঠ। আলোদি, আর রোজ রোজ এক কাজ করতে ভালো লাগে না। যদি এমন হতো আকাশ থেকে টাকা পড়তো, বা এমন কোনো একটা কলসি থাকতো যাতে যা চাইতাম তাই দিত, তাহলে কতই না ভালো হতো। তোর যত সব অলৌকিক ভাবনা। পাগলি, কর্ম না করলে ফল মেলে নাকি? চল ওঠ, পেটের খিদে অলসতা বোঝে না, কাজ করবি। চল চল চল। তুমি শুধু কাজ আর কাজ বোঝো, একটু স্বপ্নও তো দেখতে পারো নাকি? স্বপ্ন দেখতে দোষ নেই, কিন্তু তাকে সত্যি করার জন্য তো পরিশ্রম করতে হয় বোন। চল, আর কথা না বাড়িয়ে বেরোয়, না হলে বেলা গড়িয়ে যাবে। ছায়া, তুই কি ঘুমিয়ে পড়লি নাকি? একটাও মাছ তো ধরলি না। উফ, ভালো লাগে না জানো আলোদি। আমার মনে হয় আমাদের জীবন কোনোদিন সুখ আসবে না, রোজ এই একঘেয়েমি। যদি কোনো জাদুকর এসে আমাদের দুঃখ ঘুচিয়ে দিত, কি ভালোটাই না হতো। জাদুকর আসে না রে বোন, নিজের কাজটাই আসল জাদু। দেখ, এই কটা মাছ ধরতে পারলাম, আজ রাতে অন্তত পেট ভরে খেতে পারবো। চোরে বোন, বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেছে। সাধু সাধু, ওগো মেয়েরা, অনেক দূর থেকে আসছি, বড় তেষ্টা পেয়েছে, একটু জল দেবে গো? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, এই নিন সাধু বাবা। শান্তি, তোমার মঙ্গল হোক মা। ইস, এই তো সবে জলটা ভরেছিলাম। আর তুমি বুঝি বড় স্বপ্ন দেখো মা? হ্যাঁ গো সাধু বাবা, আমার ইচ্ছা করে যদি একটি সোনার কলসি থাকতো, যেখানে যা চাইতাম তাই বেরিয়ে আসতো, তাহলে খুব ভালো হতো। আচ্ছা, যদি তেমন কলসি পাও কি করবে? আমি আর কোনো কাজ করব না, যা চাইবো তাই পাবো। সুন্দর পোশাক, ভালো খাবার, আর এই দারিদ্র থেকে মুক্তি। হরং ব্রিং ছুয়াহা মন্তর ছুন্তর গিলি গিলি ছু। ঠিক আছে, এই নাও তোমার সোনার কলসি, যা চাইবে তাই পাবে, কিন্তু মনে রেখো এর সাথে একটি শর্ত আছে। আর তুমি মা, তুমি তোমার এই মাটির কলসিটায় সযত্নে রেখো, তোমার জন্য কিছু অপেক্ষা করছে। সাধু সাধু, মঙ্গল হোক তোমাদের মা। সোনার কলসি, আমাকে সুন্দর সুন্দর জামা দাও। আলোদি, দেখো আমি যা চাইছি সব পাচ্ছি। সোনার কলসি জাদুর মতো কাজ করছে, আর আমাদের কোনো কাজ করতে হচ্ছে না। সবই তো ঠিক আছে, কিন্তু কেমন যেন একটা শূন্যতা লাগছে না? কিসের শূন্যতা? এই তো সবই আছে। আর এই যে তুমি সারাদিন পরিশ্রম করো, তাতে কি পাও? পরিশ্রমের একটা আনন্দ আছে ছায়া, নিজের হাতে কিছু গড়ার সুখটাই অন্যরকম। আর দেখ, তোর এই ঘরে কেমন একটা গুমটো ভাব, বাইরে টাটকা বাতাস নেই, রোদের আলো নেই। উফ, তুমি শুধু নেতিবাচক কথা বলো। আমি আমার সোনার কলসি নিয়ে মহা সুখে আছি। আমি আর কোনো দিন এই জঙ্গল বা নদীমুখ হচ্ছি না। দিন যায়, ছায়া সোনার কলসি ব্যবহার করে বিলাসবহুল জীবনযাপন করে। সে ঘরের বাইরে যায় না, মানুষের সাথে মেশে না। তার শরীর অলস হয়ে যায়, মনও কেমন যেন উদাসীন হয়ে পড়ে। অন্যদিকে
আলো তার মাটির কলসি নিয়ে প্রতিদিন নদীতে যায়। গ্রামের সকলের সাথে কথা বলে, কাঠ কুড়িয়ে আনে এবং পরিশ্রম করে। ওরে বাবারে, যা গরম পড়েছে গো! শব্দ নদীর জল শুকিয়ে কাঠ হয়ে গেছে। গ্রামে তো জলের হাহাকার চলছে। আরে হ্যাঁ গো বাদলদা, এরকম খরা আমি কোনোবার দেখিনি। গ্রামে তো জলের হাহাকার চলছে, কোথাও জল পাওয়া যাচ্ছে না। কি যে করব কিছু বুঝতেও পারছি না। দূর, এই কলসি থেকে জল বেরোচ্ছে না কেন? কি করব আমি? আলো বোন, নদীতে তো আর জল নেই, কি করব আমরা? আমাদের ফসল তো শুকিয়ে যাচ্ছে। চিন্তা করবেন না, আমি প্রতিদিন এই কলসিতে করে যতখানি সম্ভব জল এনেছি, তা থেকে সবাই ভাগ করে পান করছি। আজ আবার নদীতে যাচ্ছি, দেখি যদি এক ফোঁটাও জল পাই। কিন্তু নদী তো প্রায় শুকিয়ে গেছে। এ তো দেখছি নদীর জল ধীরে ধীরে আরও শুকিয়ে গেছে। এবার কি করব? যাই আছে দেখি একটু কলসিতে ভরে নিয়ে যাই বাড়ি। আরে আরে, এ জল নেই, তাও তো দেখছি কলসি জোরে ভরে গেল। হ্যাঁ, সাধু সাধু। আলো, তোমার পরিশ্রম, তোমার আত্মত্যাগ, তোমার সহমর্মিতা দেখে আমি মুগ্ধ। এই মাটির কলসিটি আসলে সাধারণ নয়। এটি শুধু জলের কলসি নয়, এটি কর্মীর কলসি, ভালোবাসার কলসি। তুমি যত পরিশ্রম করে জল তুলবে, তত এই নদী আরও ভরে উঠবে। তোমার মাটির কলসিটি আসলে একটি আশীর্বাদ। এটি দেখায় যে প্রকৃতি সম্পদ কেবল শ্রম ও সেবায় পাওয়া যায়। সাধু সাধু। গ্রামে ফিরে এসে আলো গ্রামবাসীদের জল পান করায়। সবাই সুস্থ ও সতেজ হয়ে ওঠে। আলো তাদের জলের গুরুত্ব এবং নিজেদের পরিশ্রমের মাধ্যমে সবকিছু ফিরিয়ে আনার কথা বলে। ছায়া দূর থেকে এই দৃশ্য দেখে লজ্জিত হয়। আলোদি, আমি ভুল ভেবেছিলাম। আমার এই সোনার কলসি শুধু আমাকে অলস বানিয়েছে। আমি একা হয়ে গেছি। তুমি কত মানুষের পাশে দাঁড়িয়েছো। তোমার মাটির কলসি আসল সম্পদ। দুঃখ করিস না বোন, সময় এখনো আছে। আজ থেকে তুইও চল আমার সাথে, আমরা একসাথে কাজ করব। এই মাটির কলসি আমাদের শিখিয়েছে পরিশ্রমী সত্যিকারের সোনা। আমি আর অলস হব না দিদি, আমি তোমার সাথে কাজ করব।